রে মা, মা ডাকো মা, মা, মা ডাকো তো মা, মা, মা ডাকো মা, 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 এর শেষ দাও মা, মা, মা। তোর মাঝে মাঝে কি হয়? তোর কি হয়? মাঝে মাঝে রেগে যাস কেন? অত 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 রেগে যাস কি জন্য? অত রেগে যাচ্ছিস কেন? ওরে বাবা, ওরে বাবা রে, মুখের সামনে কামড়াতে চলে আসছে। হ্যাঁ, হাত দিলেও যা আর বাড়ি দিলেও তাই। কিরে কিরে, শীষ দাও শীষ দাও। দেখো দেখো, হাত দিলেও কামড়াবে, হাত দিলেও কামড়াচ্ছে, আবার বাড়ি দেখালে বাড়িটাকে কেমন ধরবে দেখো। কি অবস্থা, দুটো পা দিয়ে গেল। এই শেষ এই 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 মা, দেখো দেখো বাড়ি দেখালে কিরম করবে শুধু দেখো। কোথায় পালাবে তো ভয়ে আরো সামনে সরে এসে বাড়িটার কামড়াবে আর বাড়িটাকে আঁকড়ে ধরবে। এই শুধু মারের অভাবে কষ্ট পাচ্ছে, এই শুধু মারের অভাবে কষ্ট পাচ্ছে। ও মারতে দেবে না, বাড়িটা ধরে থাকবে। দেখো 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 শুধু কি করছে দেখো। মা, মা ডাকো মা, আর সে দেখো কি করছে। মা।